আপনাদের মধ্যে যারা একটু ফ্যান্সি এবং কালারফুল RGB লাইটিং এর কিবোর্ড পছন্দ করেন, তাদের জন্য আজকে আমি একটা বাজেট রেঞ্জে মেকানিক্যাল RGB কিবোর্ড নিয়ে আসলাম। যেটা হলো গিয়ে Habit KB893L। এটি হলো গিয়ে একটি ফুল সাইজড মেকানিক্যাল কিবোর্ড এবং এটাতে আপনার কিক্যাপস গুলাতে ব্ল্যাক এবং গ্রিন এর কম্বিনেশনে করা হয়েছে এবং এটাতে আপনার RGB লাইটিংও রয়েছে। এই কিবোর্ডটিতে আপনারা ব্লু ট্যাকটাইল মেকানিক্যাল সুইচেস ব্যবহার করা হয়েছে, যার জন্য কিনা খুব সুন্দর আপনারা একটা ক্লিকি সাউন্ড পাবেন। এই কিবোর্ডের প্রত্যেকটা কি হচ্ছে আপনার অল কি রোল ওভার বা অ্যান্টি ঘোস্টিং কি। কিবোর্ডটার ফুল বিল ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে আপনার ABS প্লাস্টিক ম্যাটেরিয়ালের এবং এই কিবোর্ডটার সাথে আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন। 3300 টাকায় এই কিবোর্ডটা আপনার কম্পিউটার সিটি টেকনোলজিতে পেয়ে যাবেন।